হ্যালো এভরিওয়ান, দেখো একটা রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে আজকে। শিম, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন সব একসাথে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে একটু শিম, কাঁচা লঙ্কা আর রসুনটা ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর শিলে সবটা বেটে নিলাম। দেখতেই পেলে কী কী নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিলাম। তারপরে দেখো শিম বাটাটা দিয়ে দিলাম। শিম বাটাটা দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। এর দেখতে পাচ্ছ কতটা পরিমাণ, অনেকটা কমে আসবে বন্ধুরা, অনেকটা জলের কমে যাবে। দেখো এর মাঝে দিয়ে দিলাম হালকা করে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। যেহেতু লবণ আগে দিয়েছিলাম সেই কারণে কম করে দিলাম। আর তারপরে দেখো কতটা শুকিয়ে গেছে আমার, তা সেই কারণে তারপরে দেওয়া হলো চিনি আর জিরে আর মরিচের গুঁড়োটা। বন্ধুরা আমি মাঝখানে ভিডিও দিতে পারিনি, তার একটা কারণ হলো আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে এবার চেষ্টা করবো ভিডিও দেওয়ার। সত্যি কথা বলতে তোমরা এটা বানিয়ে খেয়ে দেখো, খেতে খুবই ভালো হয়েছিলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে দেখো। নতুন ভিডিও দেখতে চাইলে সেটা কমেন্ট করে জানিও।